সমস্যা? শিখু শিখু শোনো শিখু নয়। গোয়েন্দা শিখু শোনোই না গোয়েন্দা হ্যাঁ শিখু বলো। কি সুন্দর একটা আওয়াজ হচ্ছিল আর সেই আওয়াজে তারাগুলিতে কি সুন্দর করে নাচছিল কিন্তু কি হলো জানো আওয়াজটা বন্ধ হয়ে গেল কি নাচও বন্ধ হয়ে গেল নাচাই হচ্ছে না আওয়াজ বন্ধ হয়ে গেল। চিন্তা নেই, যেখানেই রহস্য সেখানেই গোয়েন্দা শিখু। বলো তো আওয়াজটা কেমন ছিল? আওয়াজ হ্যাঁ আওয়াজ আওয়াজ মনে করো মনে করো মনে করো। গোয়েন্দা শিখু হ্যাঁ গোয়েন্দা শিখু একটু মনে করতে পারছি না কোনো সমস্যা নেই। একরি চলো সেই নাই হয়ে যাওয়া আওয়াজটাকে উদ্ধার করি। চলো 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 একরি একরি ভালো করে শোনো, তুমি যে শব্দটা শুনেছিলে সেটা কি ওই রকম? এই শিখু একটু ভালো করে শুনতে চাই চলো চলো দেখতে হবে। একরি ভালো করে শোনো। না শিখু এটা তো সেই শব্দ না এটা হচ্ছে ঝাড়ু দেওয়ার শব্দ আর একটু যেটা শুনেছিল সেই শব্দটা অন্যরকম ছিল খচ খচ খস খস শব্দ নয়। এই তোমরা একটু সরে দাঁড়াও না, ও হ্যাঁ আমি ঝাড়ু দিচ্ছি তো। একরি কোনো সমস্যা নেই, অন্য জায়গায় দেখতে হবে। চলো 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 শব্দ কোথায় হ্যাঁ শব্দ শব্দ না ইকরি কিছু শুনতে পাচ্ছ? হ্যাঁ ভালো করে শোনো। হ্যাঁ এই শিখু তুমি শুকনো পাতার উপর হাঁটছো আর তাই মচ মচ করে শব্দ হচ্ছে তার মানে এটা তোমার হারিয়ে যাওয়া আওয়াজের সাথে মিলছে না? না গোয়েন্দা শিখু ইকরি যে শব্দটা শুনেছিল সেটা অন্যরকম ছিল কোনো সমস্যা নেই, আমরা খুঁজে বের করবো হারিয়ে যাওয়া শব্দ। চলো। হ্যাঁ হ্যাঁ কিসের শব্দ? দেখো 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 না ওই যে, ওই যে, ও আসছে। শুভ এক মিনিট এদিকে এসো। ইকরি এই আওয়াজটা তোমার হারিয়ে যাওয়া আওয়াজের সাথে মেলে কিনা? হ্যাঁ এই শুভ তুমি বাজাও তো আচ্ছা আচ্ছা, না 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 গোয়েন্দা শিখু এটা তো ঢোলের ঠ্যাম করকু শব্দ আর ইকরি যেটা শুনেছিল সেটা অন্যরকম ছিল এরকম ছিল না। শুভ থামো থামো শুভ শুভ থামো থামো শুভ। উফ, ইকরি আমাদেরকে অন্য আওয়াজ খুঁজতে হবে। শুভ ঢোল বাজাতে থাক। চলো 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 এই ধন্যবাদ ধন্যবাদ তুমি ভালোই বাজাও শুভ ধন্যবাদ কি হলো? চলো চলো হ্যাঁ হ্যাঁ ইকরি শোনো। হ্যাঁ মুন্নি এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ বলো এক মিনিট ইকরি তুমি যে শব্দটা শুনেছো সেটা কি এমন ছিল? হ্যাঁ এই মুন্নি তুমি শব্দটা আবার করো তো এটা হ্যাঁ হ্যাঁ করো করো। না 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 গোয়েন্দা শিখু ইকরি যে শব্দটা শুনেছিল সেটা এরকম ছিল না শব্দটা হ্যাঁ মনে করো ইকরি মনে করো। শব্দটা ছিল হ্যাঁ মনে পড়েছে শিখে শোনো শব্দটা ছিল ফুস হ্যাঁ ফুস এরকম ফুস ফুস কোনো সমস্যা নেই। ফুস হোক আর ক্যাচ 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 হোক না কেন, গোয়েন্দা শিখু আওয়াজ রহস্য উদ্ঘাটন করবেই। চলো ইকরি। ধন্যবাদ মুন্নি। চলো শোনো তোমরা শোনো কে শব্দে বলে গেল কিছুই বুঝলাম না বাজাও মুন্নি না সেই সুন্দর শব্দটা আর পাওয়া যাবে না দেখি নাচাও হবে না তাই না শিখু।
ধিন তা তা ধিন আওয়াজটা ধিন কিসের হতে পারে? তা ধিন ধিন তা হ্যাঁ গোয়েন্দা শিখু আওয়াজটা তো আবার নাই হয়ে গেল কিন্তু আওয়াজটা কোন দিক থেকে এলো? শোনো শোনো আবারও থামো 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 একটু। আওয়াজটা নাই হয়ে যাওয়ার আগে আমাদের খুঁজে পেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে সরো, তাড়াতাড়ি চলো। ওই আওয়াজটাকে অনুসরণ করি, চলো একটু। আস্তে আস্তে। নিময়রা দেখো দেখো হ্যাঁ, আমাকে নিয়ে দেখতে দাও। হ্যাঁ, খুনিময়রা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছে, আর তুমি সেই আওয়াজের তালে তালে নাচছিলে। ঠিক বলেছে গোয়েন্দা শিখু দারুণ ব্যাপার না গোয়েন্দা শিখু শোনো শোনো তুই এখন আবার নাচবি হ্যাঁ তা ধিন ধিন তা কি? আস্তে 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 শোনো, গুনিময়রার ঘুম ভাঙিও না। গুনিময়রা নাক ডাকতে থাক আর তুমি তালে তালে নাচতে থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে গোয়েন্দা শিখু ধন্যবাদ অনেক ধন্যবাদ হ্যাঁ একটু ধন্যবাদের দরকার নেই, এটাই গোয়েন্দা শিকুর কাজ। তুমি নাচতে থাকো। তা ধিন ধিন তা সমাধান হয়ে গেল আওয়াজ রহস্যের। তা ধিন ধিন তা হ্যাঁ তা ধিন ধিন তা DJ. দাদু ও আমার বন্ধু রীতা। কেমন আছো দাদুমণি? ভালো আছি দাদু। কি হয়েছে বার্নি? আমরা এখন খেলবো। ও, তার চেয়ে ভালো আমার সাথে খেলো। কিন্তু তুমি তো বসে আছো দাদু। তোমরা অবাক হবে। এই শহরটাকে নীল রঙে রং করে দেব, যদি তোমাদের ভালো লাগে সাথে নিয়ে যাব। চলো চলো সাথে, এখনই চলো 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 সাথে। দেখো ময়লার টিন বাজে ঠং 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 ঠং। তোমার নাম কি জানি দাদু? আমার নাম রীতা, রীতা আফরিন। দাদু এখন আমি কি করব? আচ্ছা দেখি। দাদু শোনো লোকেরা তালি দেয়। বুঝেছি। কি বুঝেছো বলো? সাথে বাজাও। ঠিক আছে, এখন সাথে সাথে বাজাও। এখন ময়লার টিন বাজে। এখন পাড়ার লোকেরা গলাও খোলে। বাহ বাহ বাহ, খুব ভালো। তাই দাদু? হ্যাঁ, তুমি পেরেছো। শহরটাকে নীল রঙে রং করে দেব। কুকুরছানা খারাপ লাগলে আমার সাথে চলো চলো সাথে চলো। এখনই চলো চলো সাথে চলো। সবাই একসাথে চলো সাথে চলো। চলো সাথে চলো। চলো সাথে চলো। চলো সাথে চলো।
Oh sole mio, oh Figaro. Figaro. তুলি নাচে। তুলি ত ত আমার নাম সুমনা। আমার বয়স 5 বছর। আজ আমি প্রথম নাচের স্কুলে যাব। এইটা আমার ঘুঙুর। ঘুঙুর পরে নাচলে টুংটাং শব্দ হয়। আমি ঘুঙুর পরে নাচ শিখতে চাই। আমি জানি প্রথম দিনেই ভালোভাবে পারা যায় না, কিন্তু আমি আজ থেকেই নাচ শিখতে শুরু করতে চাই। নাচের স্কুলে গিয়ে দেখি অনেক মেয়ে লাফিয়ে লাফিয়ে নাচছে। সবার গায়ে একই রকম পোশাক, সবাইকে কি সুন্দর দেখাচ্ছে। প্রথম দিন বলে আমার গায়ে তাদের মতো পোশাক নেই। স্যার আমাকে ঘুঙুর পরিয়ে দিল যাতে আমি নাচ শুরু করতে পারি। সবাইকে দেখে মনে হচ্ছে নাচ খুব সহজ, আমিও সহজেই নাচতে পারবো, কিন্তু সবার সাথে আমার তাল মিলছে না। সবাই কি সুন্দর করে নাচছে, কিন্তু আমি পারছি না। স্যার আমাকে দেখিয়ে দেয়, তবুও আমার নাচ অন্য সবার মতো হচ্ছে না। আমার খুব ওদের মতো নাচতে ইচ্ছা করছে। বাসায় গিয়ে আমি চেষ্টা করতে লাগলাম। আমার আব্বু ও আম্মু আমাকে উৎসাহ দিচ্ছে। কিছুক্ষণ চেষ্টা করার পর মনে হলো আমি সবার মতো পারবো। পরদিন আমি সবার সাথে একই রকম করে নাচতে পারলাম। সবার সাথে তাল মিলিয়ে নাচতে আমার খুব ভালো লাগছে। আমি বুঝলাম প্রথম প্রথম কোনো জিনিস না পারলেও ভালোভাবে চেষ্টা করলে পারা যায়। তোমরাও ভালো মতো চেষ্টা করলে সুন্দর করে নাচতে পারবে। বন্ধুরা, আজ আমাদের সবার প্রিয় মৌসুমী আমাদের শেখাবে কিভাবে নাচতে হয়। তাই নাকি? তাহলে তোমাদের সবাইকে কিন্তু গান গাইতে হবে। মানে আমরা গাইবো আর তুমি নাচবে? হ্যাঁ, একদম ঠিক। তাহলে শুরু করি। হ্যাঁ, মিউজিক। মৌসুমী কিভাবে নাচো তুমি, ও মৌসুমী আমাদের শেখাও তুমি। এইভাবে একসাথে হেলে দুলে চলো নাচি হাত নেড়ে হাত নেড়ে। ও আচ্ছা, এইভাবে। কে
দারুণ নাচি আমরা হাত নেড়ে। সামনে পেছনে হাত নেড়ে। আহা কি যে ভালো লাগে নাচতে মৌসুমী, আর কিভাবে নাচো তুমি? ও মৌসুমী, আর কিভাবে নাচো তুমি? এইভাবে একসাথে হেলে দুলে নাচো দেখি পানে রে পানে রে। বাহ, খুব ভালো। কি দারুণ নাচ দেখো পানে রে। এ পাশে ও পাশে পানে রে। খুশিতে মনটা গেল ভরে মৌসুমী আরো নেচে দেখাও তুমি। ও মৌসুমী, আরো নেচে দেখাও তুমি। এভাবে নাচে সবাই ঘুরে ঘুরে হাতে নেড়ে পানে রে হেলে দুলে। এভাবে নাচে সবাই ঘুরে ঘুরে হাতে নেড়ে পানে রে হেলে দুলে। বন্ধুরা তোমরাও নাচছো তো, চালিয়ে যাও।